মর্নিং সবাইকে। আজকে আমরা এসেছি ধলাই জেলার কমলপুরস্থিত দুর্গাচুমনি ব্লকের অন্তর্গত দেবীচড়া গ্রাম পঞ্চায়েতের একজন ডেরি প্রগ্রেসিভ ফার্মারের বাড়িতে এসেছি। উনি সায়েন্টিফিক পদ্ধতিতে ডেরি ফার্মিং করে নিজেকে স্বনির্ভর করেছেন। আমরা বিস্তারিত ওনার কাছ থেকে জানবো উনি কীভাবে সায়েন্টিফিক পদ্ধতিতে ডেরি ফার্মিং। আচ্ছা, আপনি এই ডেরি ফার্মিংয়ের মধ্যে সচরাচর বিভিন্ন রোগ টোগ হয়ে থাকে, হ্যাঁ, এর জন্য আপনি মানে কী মানে ওষুধ ইউজ করেন সচরাচর? হ্যাঁ, ইউজ করি। আছে অনেকগুলো ওষুধ, যেমন কৃমির ওষুধ হিসাবে আমি এই যে এইটা অ্যালবুমার, আচ্ছা আচ্ছা, এবং আরো গভর্নমেন্ট সাপ্লাই আছে এগুলো দেই, এগুলো ইউজ করি। অ্যালবুমার দেওয়ার পরে ফেরোলিপ দেই। আচ্ছা, ফেরোলিপটা দেই। আচ্ছা আচ্ছা, কিছু অল্প অল্প যে বাছুরগুলাকে 5 দিন খাওয়ায়, 5 ml 10 ml করে খাওয়ায়। আর এইগুলা আপাতত এইগুলো আসছে টুটাবিটা ইনভলন। আচ্ছা, এটা ইনভলনটা খাওয়াই বিশেষ করে যখনই ডেলিভারি হয়, গরুটা যখন ডেলিভারি দেয় তখনই আমরা ইনভলনটা খাওয়াই, যাতে প্লাজমাটা যাতে ঠিক মতো বাইরে হয়। হ্যাঁ, প্লাজমাতে যাতে ঠিক মতো ঠিক মতো মানে ইউরিনাসটা পরিষ্কার হওয়ার একটু প্রয়োজন। নেক্সট ডাকের জন্য এগুলো পরিষ্কার না হলে কাজ হয় না, এটা তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, এটার দিক দিয়েও ভালো, সেই জন্য ইনভলনটা খাওয়ায়। তারপরে স্পিড আপ কোনো কারণে যদি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকে, স্পিড আপটা আমরা দিলে গরুটা সুন্দর হয়ে মোটামুটি ফটাফট রিকভারি করে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরও আছে, আমরা বেলামাইল ইউজ করি। হ্যাঁ, আর বিশেষ করে কোনো সময় জ্বর হইলে ব্যথা হইলে আমরা এই মেলোনেক্সটা ইউজ করি। আচ্ছা, মেলোনেক্সটা দিই। হ্যাঁ, বড় গরুদের 10 ml দিই। এখানে দেখছি ফ্লোরাবোস্ট বুলাসও ইউজ করেন না, ডাইজেস্টিভের জন্য। কোনো কারণে যদি গরুটা খায় না খাওয়াই মনের সঙ্গে খায় না দেখা যায়, তখন আমরা এই ডাইজেস্টিভ ফ্লোরাবোস্টটা ইউজ করি। আচ্ছা, এখানে টলফেনিক অ্যাসিড ইনজেকশনও আছে, অ্যান্ডোফক্সাসিন আছে, বিভিন্ন জাতের ইনজেকশনও আছে। হ্যাঁ, সময় সময় আমরা এইগুলো ইউজ করি, খুব সুন্দর। আপনার আছে টিমপ্যাক গ্যাসের জন্য আছে। আচ্ছা, কয়েকদিন আগে আমার একটা দেখা বাছুর খায় না এবং পেটটা একটু ফুলা লাগছিল, খায় না, এবং যখন লেপটিন করছে দেখছিলাম যে লেপটিনটা হয়েছে না ঠিক মতো, তখন ওই টিমপ্যাক্সটা খাওয়ায়। টিমপ্যাক্সটা খাওয়াতে ডাইজেস্টিভটা বাড়ে আর কি, খাওয়ার রুচিটা তখন কমে গেছিলো। তখন এইটা খাওয়াইছি, তারপরে আবার ঠিক হয়ে গেছে। খুব ভালো।